হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু বিভাস ব্লগস। বেনভেনুতি আ বিভাস ব্লগস। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শুরুতে দেখালাম একটু আমার মেয়েটা মজা করছে কিভাবে। তো সেটাই দেখুন। আমার মেয়ের জন্য অনেক দোয়া করবেন। ও অনেক দুষ্ট। ওকে নিয়ে আসলে আমি ভয়েস ওভার দিতে পারি না সব সময়। তো দেখাচ্ছিলাম যে কেমন করে ছটপট ছটপট। আর চলে আসলাম জিলাপি বানাতে। এখন সবার চতুর্দিকে শীতের মিষ্টি খাওয়ার মৌসুম, শীতের পিঠা খাওয়ার ধুম চলছে। আমার আসলে পিঠাপুঠি বানানো তেমন কোনো যোগ্যতা নাই। সেটাই আমি চেষ্টা করি, কিন্তু হয় না। পরে ইচ্ছেও করে না আর বানাতে, এই টাইপের অবস্থা। তো সবার ভিডিও দেখে দেখে মনে হলো কেন পারবো না, এত সহজ, তাহলে ট্রাই করে দেখি। তো কলার জিলাপি বানাতে চলে আসলাম এবং তারই কিছু খণ্ডচিত্র আপনাকে দেখাচ্ছি। আমার মেয়েটা কথা বলছে। তো বহু চেষ্টা করলাম, পাইপিং ব্যাগ দিয়ে চেষ্টা করলাম, দেন এই যে এরকম সসের বোতল দিয়ে চেষ্টা করলাম। কত দূর হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। আশা করি আপনারা ট্রাই করবেন, আপনাদের হয়ে যাবে, আমার না হলেও। তো এই তো এভাবে জিলাপি বলবো না কি বলবো বুঝে পাচ্ছি না। এটা যা হওয়ার তো হয়েই গেল। চলে আসলাম হচ্ছে সহজ একটা রেসিপি নিয়ে, যেটা হবেই হবে, যেটার কোনো ফেলিওর নেই। তো আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কিভাবে বানাচ্ছি। মাইক্রোওয়েভে একটা মিষ্টির আইটেম করে ফেলবো খুব সহজে, এবং খেতেও মজা, এবং কি বলবো, মানে সহজ হলে আর সেটা তৈরি করতেও ভালো লাগে। তো আমরা দেখা যায় যে প্রায়ই এটা এভাবে বানিয়ে ফেলি। আমাদের বিভিন্ন রকমের দু চার সময় অনেক সময় মানে দেখা যায় যে মিষ্টি খাওয়ার ক্রেভিং হয়, একটু মিষ্টি টাইপের কোনো আইটেম হলে ভালো লাগতো। তো আর সেটা যদি সহজেই তৈরি করে ফেলতে পারি তাহলে তো আরোই ভালো লাগে, কারণ সহজ সব কিছুই ভালো লাগে, তাই না বলেন? আর তার সাথে মজাও হতে হবে অবভিয়াসলি, বাট মজা কিন্তু সহজ, এর থেকে আর ভালো কি হতে পারে। তো দেখুন, আমি দেখালাম আপনাদেরকে যে 2 চামচ চিনি নিয়েছি, আর কোয়ার্টার কাপেরও কম আমি মিল্ক নিয়েছি। তার সাথে সেটা একটু ওভেনে 30 সেকেন্ড 40 সেকেন্ডের মতো গরম করে নিলাম, কারণ মিল্কটা আমার ফ্রিজ থেকে বের করা ছিল। সো আমি ওটা গরম করে ওর সাথে চিনিটা ভালো করে গুলে নিলাম। দেন দিয়ে দিলাম 2টা ডিম, খুব ভালো করে ফেটে নিচ্ছি। বেশ একটু সময় লাগবে ফেটে নিতে, কিন্তু ভালো করে ফেটে নেবেন অবশ্যই আপনারা।
তো আমি কাঁটা চামচ দিয়ে ফেটে নিয়েছি, আপনারা চাইলে এগ বিটার দিয়েও ফেটে নিতে পারেন। দেন এটা আর কিছুই না, চলে গেল আবার ওভেনে। সো এইভাবে আমি ওভেনে একটা ঢাকনা দিয়ে, ওভেন প্রুফ ঢাকনা দিয়ে, ওভেন প্রুফ বাটিতে সব কিছু করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর সেট করে দিলাম হচ্ছে 2 মিনিট, 2.5 মিনিট। সো 2.5 মিনিট আমি সেট করে দিলাম, স্টার্ট দিয়ে দিলাম নর্মাল সিস্টেমে, যেটাতে আমরা সাধারণত খাবার গরম করে থাকি মাইক্রোওয়েভ ওভেনে, সেই সিস্টেমেই আমি দিয়ে দিলাম। তো 2.5 মিনিট পরে দেখতে পাচ্ছেন বের করে ফেলেছি। এটাকে উল্টে নেওয়ার চেষ্টা করছি। এভাবে ধরে উল্টে দিলাম। খেয়াল রাখবেন, বি কেয়ারফুল, বাটিটা অনেক গরম থাকবে। এত বাস হয়ে গেল আমার মাইক্রো ওভেনে তৈরি পুডিং। এর থেকে সহজ আর কী হতে পারে বলেন? আর পুডিং তো অনেক মজার একটা আইটেম, আমরা সবাই খুব পছন্দ করে থাকি পুডিং। সো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর উপরে আমি একটু হালকা চিনি ক্যারামেল করে দিয়েছি, ক্যারামেলটা একটু জমে গিয়েছিল যার জন্য ভালো করে ছড়ায়নি, বাট আপনারা সুন্দর করে আবার উপরে ক্যারামেল করে দিতে পারেন, আরও ভালো লাগবে। আর এই যে দেখুন আমি কেটে দেখাচ্ছি, একদম ঠিক মতো হয়েছে যেভাবে পুডিং হয়ে থাকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটির সাথেই থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।